বস্তা ঘাড়ে দরকার নেই, আমার হাফ বস্তা কেটে নিলে যথেষ্ট। আমার তো 3 জায়গায় 3টি লট পড়বে, 3 জায়গায় 3 লট পড়বে। এই গেটে দেখো এত দূর পর্যন্ত গাড়ি আসবে আমার, আর ওই গেটে গাড়ি গেটের সামনে বেরিয়ে যাবে, ওইখানে গেটের সামনে বেরিয়ে যাবে, দ্বিতীয় গেটেও গাড়ি চলে আসবে। এতে ঘুরে লাগবে না বুঝতে তো, ঘুরি লাগবে না বলে তাই না, ঘুরি লাগবে না, ঘুরির উপরে রাগ করি এক হাত 1500 টাকা কুইন্টাল গুড়ি দিয়েছে এক চালানে, আমার 7 কুইন্টাল করে গুড়ি লাগছে, আমার এতে কিছুই হবে না। এক বছরে যা গুড়ি পয়সা লাগবে সেই খরচ কিন্তু একবারে টাকাটা লাগাইতে হবে এটাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বউ করে দিবি। হ্যাঁ হ্যাঁ, এইগুলো তো বড় মুরগি, আর এগুলো তো ছোট ছোট, এই ছোট বড় সবই থাকবে, কিন্তু ছোটগুলো তো আগে করে দিবে।